অনেক সিঁড়ি। এই সিঁড়িগুলো দিয়ে উঠে ওইখানে একটা ভিউ পয়েন্ট আছে, একটা না দুটো আছে পরপর। আরও উপরে উঠে ওই যে সাঙ্গি ওয়াটারফলস, ওখান থেকে ভিউটা ভালো আসবে। এখন তো বর্ষা না, জল খুব কম, তাও এটা কিন্তু সেই ছাঙ্গি ফলস, এটা কিন্তু গ্যাংটকের সেই ছাঙ্গু লেকের ওখানে যে ফলস সেটা না, এটার নামই হচ্ছে ছাঙ্গি ফলস। ছাঙ্গি ওয়াটারফলস পেলিংয়ে। রাস্তার ধারেই এটা। সুন্দর একটা রডোডেনড্রন ফুটে আছে, একটা না মানে গাছে। এই সময় রডোডেনড্রনের সিজন বলে আমরা প্রচুর রডোডেনড্রন পাচ্ছি। ছাঙ্গি ওয়াটারফল পেলিং। এখন বর্ষার জল কম হয়ে গেছে বলে জল একটু কম হচ্ছে। পাশে একটা সুন্দর রডোডেনড্রন। বর্ষার সময় আরও অনেক বেশি জল পড়বে, এখন তো কম আছে। চল।